সিনেমাতে দেখা বৃষ্টি পড়ার শব্দ নেওয়া হয় কাঁচা মাংস রান্না করা অবস্থায়। নেক্সট, জম্বিদের সাউন্ড ইফেক্টটি নেওয়া হয় কাঁচা টমেটো খাওয়া অবস্থায়। নেক্সট, সিনেমাতে হাত পা ভাঙার শব্দটি নেওয়া হয় কাঁচা সবজি মোচড় দিয়ে। নেক্সট, লেজার বন্দুকটির আওয়াজটি নেওয়া হয় বৈদ্যুতিক কেবলের উপর আঘাত করে। এর মধ্যে তোমাকে কোনটি রিয়েল লাগলো কমেন্টে জানাও মেরিজান।